পাকিস্তানে অতিবর্ষণে সৃষ্ট ভয়াবহ বন্যায় এ পর্যন্ত ৩৪৩ জন শিশুসহ ৯৩৭ জন নিহত হয়েছে এবং অন্তত ৩ কোটি মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে। বৃহস্পতিবার ২৫শে আগস্ট আনুষ্ঠানিকভাবে জাতীয় জরুরি ব্যবস্থা ঘোষণা করেছে দেশটির সরকার। এছাড়াও ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্টের সর্বশেষ তথ্য অনুযায়ী সিন্ধু প্রদেশে সর্বোচ্চ প্রাণহানি ঘটেছে। ২৪শে জুন থেকে এখন পর্যন্ত বন্যা এবং বৃষ্টি সম্পর্কিত ঘটনার কারণে সেখানে ৩০৬ জন মারা গেছে। এছাড়াও বেলুচিস্তানে ২৩৪ জন মারা গেছে। খাইবার পাখতুনখোয়া ১৮৫ ও পাঞ্জাবে ১৬৫ জন মারা গেছে। আজাদ জম্মু ও কাশ্মীরে ৩৭ জন নিহত হয়েছে এবং বৃষ্টিতে গিলগিট বালুচিস্তান অঞ্চলে ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। একই সময়ে ইসলামাবাদে ১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দর্শক, আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিতে পারেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।